রমজানের প্রতিটি দিন যেন আল্লাহর রহমতে ভরে ওঠে। আমরা সারাদিন রোজা রেখে ধৈর্যের শিক্ষা নেই। সন্ধ্যায় ইফতার করে আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করি, আর রাতে তারাবি নামাজ পড়ে আত্মাকে প্রশান্ত করি। আল্লাহ যেন আমাদের রমজান কবুল করেন এবং আমাদের সব গুনাহ মাফ করে দেন, আমিন। রমজানকে কাজে লাগিয়ে আমরা যেন নিজেকে পরিবর্তন করতে পারি। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আল্লাহ এই রমজান মাসের উসিলায় বাংলাদেশের সকল মানুষকে হেদায়েত দান করুক, আমিন। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজাদার আলু বেসন ডাল দিয়ে ইউনিক দুটি রেসিপি নিয়ে। ডাল বেসন আলুর এই ইউনিক রেসিপি একবার বানালে রোজ বানানোর জন্য পরিবারের সবাই বায়না ধরবে। তাহলে দেরি না করে চলুন ঘরে থাকা ডাল আলু বেসন দিয়ে বানিয়ে নেই ইউনিক অসাধারণ রেসিপি। আলু কম বেশি আমরা সবাই খেতে পছন্দ করি। তো আজ আমি যে মুখরোচক দুইটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করবো তা রমজানে ইফতারের জন্য বেস্ট, আর ছোটো বড়ো সবাই খেতে খুব পছন্দ করবে। প্রথমেই দেখতে পারে আলুগুলোরে খোসা ছাড়াইয়া ধুইয়া তারপরে গ্রেটার দিয়ে ব্লেন্ড করে নিছি। তো দেখতে পারা ছোটো ছোটো করে কাটিছি এক প্রকারও, আর এক্সট্রা দুইটা আলুরে গুল গুল করে কাটছি। তো এই আলুরে আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। আমি অফ ক্যামেরার মাঝে আর ভিডিও করতে একটু ভুলে গেছিলাম। তো দেখতে পারা আলুরে লবণ দিয়ে মাখানি পরে অনেকটা পানি বাইর হয়েছে, আর এই আলুগুলো আমি ধুইয়া রাখছি পানি নিজেইবার লাগে, পানিগুলো জড়িয়ে পড়বার লাগে। তো দেখতে পারা মূল রেসিপিটা আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই দেখতে পারা একটা পাত্রে আমি গুটিয়ে রাখা মানে গ্রেট করা ব্লেন্ড করা আলুগুলো দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। ইফতারে আলুর চপ না থাকলে অথবা আলুর পাকোড়া না থাকলে ইফতার আমাদের কাছেও সম্পূর্ণ লাগে। তো দেখতে পারা আমি পেঁয়াজ দেওয়ার পরে গুটিয়ে রাখা ডাল দিয়ে দিলাম, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। রমজান মাসে অনেকেই সময়ের অভাবের কারণে বাইরে থেকে আলুর চপ অথবা অনেক কিছু কিনিয়া খান। আমি মনে করি বাইরে থেকে না আনিয়া নিজে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে নিতে পারেন আমার এই রেসিপিটা দেখে। তো দেখতে পারা আমি পরিমাণ মতো বেসনও দিয়ে দিলাম, তারপরে মরিচ কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, তারপরে লবণ দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম। আমি সামান্য মরিচের গুঁড়া দিছি। আমার সব ভিডিওতে আমি মরিচ একটু কমাইয়া দিই আমার মেয়ের জন্য, যে বাচ্চা মেয়ে তো জাল খাইতে পারত না। তারপরে হলুদের গুঁড়া দিলাম, তারপরে পাঁচফোড়ন দিলাম, সামান্য ধনিয়ার গুঁড়া দিলাম। আপনারা চাইলেও আমার এই ভিডিওটা দেখে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবা। পাকোড়া হোক, আলুর রেসিপি হোক, আলুর মজাদার মুখরোচক নাস্তা, আমার এই চ্যানেলে ঘুরিয়ে আসলে অনেকগুলো স্পেশাল নাস্তা পাইবা। তো সবগুলো আমাদের গ্রামের সাদামাটা রান্না, আপনারা কাছে ভালো লাগতে পারে যারা আমাদের মতো সাদামাটা। বড় লোকদের জন্য তো এটা ভালো না লাগে, সমস্যা না, এড়িয়ে দিতে পারে। তো তারা সবগুলোর এখন ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রাখছি। কিছুক্ষণ পরে আমি এক এক করে গুল গুল করে বড়া বানিয়ে নিব। আমার এই ছোট্ট পরিবারে অনেকগুলো রান্না আছে। তো রান্নাটা দেখলে আমার মতো যারা একবারে রান্না বাড়া করতে পারেন না তাদের জন্য আমার এই রেসিপিটা দেখলে আমি মনে করি এই রেসিপিগুলো দেখলে আপনাদের উপকার হইব। তো দেখা আমরা সবগুলোরে আমি বড়া বানিয়ে এদিকে গরম তেলের মাঝে আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ অপেক্ষা করব ভাজার জন্য। অল্প আছে আলুর বড়াগুলো ভাজবো, এপিট ওপিট উল্টো গাঢ় বাদামি করে ভেজে নিব। বেশি গাঢ় হলে আবার খাওয়া যায় না। তো দেখতে পারা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলরেডি কিছুটা বাজ হয়ে গেছে। এখন আমি উল্টে দিয়ে দিলাম। তাও আমি আপনাদের সাথে ক্যামেরা শেয়ার করতে পারছি না। আমি সবসময় একা ভিডিও এডিট করি, যে সবগুলো করি আমার মেয়ে সামলাইয়া। তো আর মেয়ে সবসময় ডিস্টার্ব দেন, ও আমু কুড়লো আমু তাহর তো অনেক কিছু বাচ্চার মা হইলে যতটুকু করা লাগে। তো ওরা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন বাচ্চা নিয়ে ভিডিও এডিটিং করা ভিডিও করা কতটা ট্রাফ। তো যতটুকু হয়েছে আল্লাহর দরবারে শুকরিয়া করি, আদায় করি। তো দেখতে পারা অলরেডি ফাইনালি আমার আলুর মজাদার ইউনিক রেসিপিটা হয়ে গেছে পারফেক্ট। কিছুক্ষণ পরে ইফতারের সাথে আমরা শেয়ার করব, পরিবেশন করবো আর কি ইফতারও। এখন আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলুর ইউনিক রেসিপি, যা ছোটো করে সবাই খেতে পছন্দ করে। ইফতারে আলুর চপ না থাকলে অনেকেই চলে না। তো দেখতে পারা প্রথমে আমি বেসন দিলাম আমার পরিমাণ মতো, তারপরে লবণ, হলুদ, পাঁচফোড়ন। আর এই আলুর চপটা আমার মেয়ে খুব বেশি পছন্দ করে, তাই আমি রেগুলারলি এভাবে বানাই। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন, ধনিয়া পাতাও দিতে পারেন,
আমার মেয়ে ধনিয়া পাতাও তেমনটা পছন্দ করে না, ধনিয়া পাতা হইলে আবার খায় না, একটা করে সিঁড়ি সিঁড়ি ফালাইলে, তাই ধনিয়া পাতাও দিলাম না, কাঁচামরিচ গুঁড়ামরিচও দিলাম না। এখন তারপর আমি সবগুলোরে মাখিয়ে ভালো করে মিশিয়ে নিব। এগুলোর মাঝে আমি বেসনের মাঝে অল্প পানি দিয়া তারপর আমি মাখাইয়া ভালো করে মিশিয়ে নিছি। এবার একে একে করে আলুর সব মশলা মিশিয়ে ভালো করে আবারও মেখে নেব। আমি একসাথেই মাখাইলাই, অনেকে দেখছি এক পিস করে হয়তো এই বেসনের মাঝে বেসনের গুলার মাঝে মিশিয়ে গরম তেলের মাঝে তো আমি একসাথেই সবগুলোরে ভালো করে মাখিয়ে নিই। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এইভাবেই ভালো লাগে, মনে করি সবগুলো পারফেক্ট হয়। এদিকে আমি আমার সকল প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কথা বলি। প্লিজ যারা আমার নতুন বন্ধু হবেন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, সবাই আজ এতটুকু সাপোর্ট করার জন্য। আমি অনেকটা না আগুয়াইছি, এবার আরও যদি সাপোর্ট করেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ মনিটাইজেশনের কিছুটাও না কাছে যাইতাম পারবো। সবাই যদি একটু বেশি বেশি করে সাপোর্ট করেন আমার কিছু উপকার হবে। প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দেখে নেবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে গরম তেলের মাঝে বাজিয়ে নিলাম ঘি, তারপরে এপিট ওপিট করে দুনো সাইড ভালো করে বাজলাম। আমি বেশি করে বাজি না, আলুর চপটাও বেশি করে বাজি না, আমার মেয়ে মিডিয়ামভাবে বাজাটা পছন্দ করে, বেশিটা বাজলে অনেকটা মুখরোচক আমাদের বড়দের জন্য পারফেক্ট হয়, তো আমার ছোটো মেয়ে সেটা বালা পায় না, তো আমি যদি তারপরে মিডিয়ামভাবে বাজিয়ে নিলাম। আপনারা চাইলে এর চেয়ে বেশিও বাজতে পারেন। আমি এখন তুলে নিব। বেশ তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর ইউনিক রেসিপি। আশা করি এই দুইটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমি মনে করি ছোটো বড়ো সবাই এই মজাদার মুখরোচক খাবার বারবার খেতে চাইবে। ইফতারে সবাই মিলে উপভোগ করুন আর গড়ে তৈরি করুন আলুর মজাদার ইউনিক রেসিপি। আর রমজান মাসে সবাই বেশি বেশি করে আমল করুন, ইস্তেগফার পাঠ করুন, জিকির পাঠ করুন, দোয়া ইউনুস পাঠ করুন। দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জিকির পরে পরে ইফতারটাও রেডি করিলাই। ইফতারের আয়োজন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার দোয়া ও জিকিরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহর জিকির পড়তে পড়তে দেখতে পারা আমার ইফতারটা আমাদের পরিবারের সবার জন্য আমি রেডি করে লেছি। আজকের ইফতারে কি কি মেনু ছিল তা আপনারা আমার এই প্লেটেই দেখে বুঝতে পারা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদাহাফিজ। আর এই ছোট্ট পরিবারকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এটাই আমার কামনা। এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।